ঘুরেছে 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 লাইট অফ করবে না রে। ঘুরেছে, আসছে আসছে আসছে, হেঁটে আসছে, হেঁটে আসছে হেঁটে আসছে হেঁটে আসছে হেঁটে আসছে। এই এই সব আসো, এই রণদীপ দা आओ, क्या है? লাটাগুড়ি কলকাতা থেকে নর্থ ইস্ট ইন্ডিয়ার অরুণাচল, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম যাওয়ার রাস্তায় অবস্থিত ছোট্ট সুন্দর শান্ত একটি জায়গা, যা গরুমারা ন্যাশনাল পার্ককে কেন্দ্র করে গড়ে উঠেছে। আজ আমরা কলকাতা থেকে এই লাটাগুড়িতেই এসে পৌঁছবো। কলকাতা থেকে লাটাগুড়ির দূরত্ব 659 কিলোমিটার। আমি আর সঞ্জুদা সোনারপুর থেকে যাচ্ছি, রুবিতে মিট করবে আমাদের সাথে তিমিরদা। আচ্ছা ফার্স্ট গিয়ে আমি তেল নেবো এই পাম্প থেকে, ঠিক আছে? ফার্স্ট পাম্প থেকে। হ্যাঁ চলো। তো এবার তোমাদের ডিটেলে বলি অরুণাচল রাইডের পুরো ব্যাপারটা। সেটা হচ্ছে আমরা অরুণাচল প্রদেশ পুরোটা কভার করছি। টাইট থাকবে শিডিউল, ডেফিনেটলি টাইট থাকবে, কেননা এটা 18 দিনের রুট নয়। আমাদের অনেকে ছুটি এবং যারা বিজনেস করেন তাদেরও সময় বার করতে একটু মুশকিল হচ্ছিল, তাই আমরা এটা 18 দিন ঠিক করলাম। ফুল করে দাও। রেকর্ড তো হচ্ছে না দাদা। হ্যাঁ ভিডিওতে আছে, আমি কিন্তু অন করে দিয়েছি রেকর্ড। কত 1166, তাই তো? ঘড়িতে 1:18 আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি রুবি ক্রসিংয়ে। আর এই যে তিমিরদা দাঁড়িয়ে আছে। 1:26 বাজে আর আমরা পৌঁছে গেছি বেলেঘাটা ক্রসিংয়ে। আর ওই যে শান্তনুরা দাঁড়িয়ে আছে, শান্তনু, মোহিতদা। দেখো 3 মিনিট আগে ঢুকলাম। বালি ব্রিজে ঢুকে গেছি অন টাইম। আমাদের টাইম ছিল রাতে 2টো আর ঠিক এখন ঘড়িতে বাজে 1:55। क्या बात। ঠিক 2:20 আমরা বালি ব্রিজ ছেড়ে বেরিয়ে পড়লাম। ফার্স্ট ব্রেক সুগন্ধার মোড়, মাত্র 34 কিলোমিটার দূরে। এই মাত্র 34 কিলোমিটার চালানোর পরেই ব্রেক নেওয়ার প্রধান কারণ হলো টিমের প্রত্যেক রাইডারের লাগেজ একবার রিচেক করে নেওয়া, দরকার পড়লে ঠিকঠাক মাউন্ট করে নেওয়া। তার কারণ এরপর আমরা ব্রেক কম নেব, কন্টিনিউ চলবো অনেকক্ষণ। তিনটে 16 বাজে আর আমরা সুগন্ধার মোড় থেকে রওনা দিয়ে দিলাম। মোটামুটি জ্যাম ফ্যাম কাটিয়ে চলে এসেছি প্রায় গৌরাঙ্গ সেতুর কাছে। এটা হচ্ছে সেই লেভেল ক্রসিং, গৌরাঙ্গ সেতুর ইমিডিয়েট আগে যে লেভেল ক্রসিংটা, তার আগে অসংখ্য বাম্পার। যাই হোক, ওই যে মায়াপুর, ওই যে দারুণ লাগছে সকালবেলাটা, দুর্দান্ত দুর্দান্ত, একটা মায়াবী পরিবেশ হয়ে উঠেছে। আর যত এদিকে যাচ্ছি তত ঠান্ডা বাড়ছে। গুড মর্নিং, এখন বাজে 6:35 আর আমরা বহরমপুরের থেকে পিছিয়ে আছি 106 কিলোমিটার। আমাদের যেতে সময় লাগবে 2 ঘন্টা 14 মিনিট। আর দুর্দান্ত একটা সকাল, দারুণ লাগছে, দারুণ মানে সত্যিই দারুণ লাগছে। রাত্রিবেলা কি হয়, চালালে ট্রাফিক কম থাকে, সবই ঠিক আছে, কিন্তু একটা অন্ধকারের কারণে বেশি দূর দেখা যায় না, অন্যরকম লাগে। কিন্তু দিনের বেলা জাস্ট তার বিপরীত, দুর্দান্ত দুর্দান্ত। ওল্ড দিল্লি রোড, কালনা, নবদ্বীপ, কৃষ্ণনগর ক্রস করে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি NH34 অথবা 34 নম্বর জাতীয় সড়কে। ঘড়িতে বাজে 8:50 আর আমার সাথে দিব্যেন্দুদা রয়েছে। আমরা বাইপাস নিয়ে নিয়েছি বহরমপুরের মেন সিটিটাকে অ্যাভয়েড করবার জন্যে। জাস্ট এই বাইপাসটা লোকেট করা এখন তো দেখলাম গুগলে খুবই সোজা, অসুবিধা নেই, ও বাইপাস হয়েই নিয়েছে। আর যদি গুগলে না নেয় বা কখনো মিস করে যাও বা যদি এমনিও যাও, তাহলে জাস্ট সারগাছি ক্রস করবে, করে ওই মিটার 500-600 আসবার পরেই লেফটে ঢুকে যাবে। 9:09 আর পৌঁছে গেছি বহরমপুর ব্রিজের ওপর। এই ব্রিজটা ক্রস করার পর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ। ওকে, আর এই ব্রিজটা ক্রস করার পর না মানে তোমার কাছে ট্রাফিকটা সাট করে ওপেন হয়ে যায়। বহরমপুর ক্রস করে আমরা মিট করলাম আমাদের টিমের লাস্ট গেস্ট রাইডার দেবজ্যোতির সাথে। দেবজ্যোতি এসেছে কল্যাণী থেকে। মিটিং পয়েন্টেই ব্রেকফাস্ট সেরে আবার রওনা হলাম। আমাদের টার্গেট লম্বা লম্বা চালানো এবং ব্রেকের ডিউরেশন কম নেওয়া, কারণ কলকাতা থেকে লাটাগুড়ির দূরত্ব খুব একটা কম নয়,
659 কিলোমিটার। ব্রেকটা ঢিলা হয়ে গেছে, 3টে স্পিন হলে আশা করি টাইট হয়ে যাবে, দেখা যাক। মহিতা বেরো বেরো, ও তেল নিতে গেছে না, বেরিয়ে যাও, আমি একটু ব্রেকটা অ্যাডজাস্ট করে আসছি। হ্যাঁ ঠিক আছে, চল। ফার্স্ট ডে রাইড অসাধারণ কাটছে, দুর্দান্ত জেলাভ হয়েছে সবার মধ্যে। আশা করি কাল পরশুর মধ্যে পুরো ব্যাপারটা ফাইনাল হয়ে যাবে। দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ। 12:18 বাজে আর চলে এসেছি ফারাক্কা ব্যারেজে। আগেই খবর ছিল ফারাক্কা ব্যারেজে ট্রাফিক পাবো। পৌঁছানোর শুরুটা ঠিক থাকলেও পরের দিকের ট্রাফিক সিচুয়েশন খবরের সাথে একেবারে মিলে গেল। আমরা অনেকক্ষণ ধরে কন্টিনিউয়াসলি বাইক চালাচ্ছি, ব্রেক নেওয়া হয়নি। এবার প্রয়োজন একটা ব্রেকের। চা, লোকাল বেকারির বিস্কিট এবং সাথে চুটিয়ে আড্ডা। ব্রেকের পর আবার চলা শুরু করলাম আমরা। এখনো বাকি 150 কিলোমিটার। আমাদের পুরো টিমের জন্য দুর্দান্ত ব্যবস্থা করে রেখেছে ওয়াইল্ড কার্মা ইকোস্টে লাটাগুড়ি। দুর্দান্ত ডিনারের পর সবাই ক্লান্ত শরীরে শুতে চলে গেলেন, কারণ আজ একটা হার্ড রাইড হয়েছে। রাইডারদের সাপোর্ট অসাধারণ পেয়েছি আমরা, কারণ এই টিমের প্রায় 80% আজ প্রথম 659 কিলোমিটার ডিস্টেন্স নিজের বাইক নিয়ে একটানা চালিয়ে এলো। যেমন আগে বলেছিলাম, সবাই মিলে ডিনারের পর একটু গল্পগুজব করে শুতে চলে গেলেন। স্বাভাবিকভাবে সবাই খুবই ক্লান্ত। যখন সবাই শুতে চলে গেলেন নিজের নিজের রুমে, তখনই শুরু হলো আমাদের আজকের মতো শেষ কাজ। আমি এবং শান্তনু লেগে পড়লাম সব বাইক চেক করতে। কোনো বাইকে পাংচার আছে কিনা, ফিউল ট্যাঙ্ক থেকে ফিউল লিক করছে কিনা, কোথাও অয়েল লিকেজ আছে কিনা, কোনো নাট বোল্ট লুজ হয়ে যায়নি তো। সব চেক করার পর ওকে রিপোর্ট নিয়ে আজকের মতো আমরাও শুতে চলে গেলাম। আজকে আমরা লাটাগুড়িতে থাকছি। কোনো অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করতে গেলে টিম বন্ডিং খুব প্রয়োজন, আর এই টিম বন্ডিং তখনই সম্ভব যখন একে অপরের সাথে বোঝাপড়া ভালো হবে। সেই কারণেই আজ আমরা লাটাগুড়িতে থাকছি। ইন্ডিয়ান আর্মির ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন 5-8 গোর্খা রাইফেলস এবং 3rd মাদ্রাস রাইফেলসকে খুব কাছ থেকে দেখা এবং সেখান থেকে শেখার সুযোগ হয়েছিল আমার। সেখান থেকেই শেখা টাফ টাস্ককে কিভাবে অপারেট করতে হয়, কিভাবে এফেক্টিভ টিম তৈরি করতে হয়, যা সারা জীবন তাদের ব্যক্তিগত কর্মজীবনে কাজে লাগে। আজ আবারও ওয়াইল্ড কার্মা ইকোস্টের লাটাগুড়ি আমাদের সারপ্রাইজ করে দিল। আমাদের লাঞ্চ বাইরে হবে, খানিকটা ওই পিকনিক স্টাইলে। এখন ঘড়িতে টাইম হচ্ছে ঠিক 2:45 আর আমরা চলে এসেছি লালপুল এলাকায়। পেছনে 2 মক্কেল রয়েছে আর এখানে শান্তনু রয়েছে, আর বাদ বাকিরা সব ওইখানে ফটো সেশন হচ্ছে। আমাদের বাইকগুলো রয়েছে ওইদিকে নিচে। তো দুর্দান্ত দুর্দান্ত এক্সপিরিয়েন্স। এই যে স্টিল প্লেটটা পাতা রয়েছে, এটার উপর দিয়ে হাঁটছি। এই যে
আর দিব্যেন্দুদা বললো এই যে গার্ডারগুলো লাগানো রয়েছে এটা আর এটা, এই গার্ডারের ওপরে ওপরে পা দিতে, অর্থাৎ এই মাঝখানে পা না দিতে গার্ডারের ওপরে দিতে। তো গার্ডারের ওপরে ওপরে পা দিয়ে আরামসে যাওয়া যাবে, তাতে সাপোর্টটাও ঠিক থাকবে। আর এটা হচ্ছে নেওড়া নদীর উপর ব্রিজটা, এই যে নেওড়া নদী। ওয়াইল্ড কার্মা ইকোস্টে লাটাগুড়ির ম্যানেজার সুমিত গরুমারা ন্যাশনাল পার্কের একজন গাইডও বটে, ফলে অ্যাডেড এই সুবিধাকে কাজে লাগিয়ে সুমিতের পিছু নিয়ে নিলাম। আরে ওখানে কি করছে রণদীপ দা? হ্যাঁ রণদীপ দা, রণদীপ দা আজাও। नहीं नहीं आ जाओ जल्दी आ जाओ। और कौन है? হ্যাঁ এটা হাতির পায়ের ছাপ। ও এই যে এই তো এই যে ওই যে তোমার ডান দিকে, এটা পেছনের পা, ওটা সাপোর্ট রেখেছিল, দিয়ে ইঞ্জিন ব্রেকিং এ নেমে গেছে। হ্যাঁ আচ্ছা এবার দেখো পেছো ফুটপ্রিন্ট। 4:30 বাজে আর আমরা এখন ফরেস্টের ভেতরে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, এই যে আমরা এখানে এসেছি। যেহেতু ফরেস্টের মধ্যে ওই জন্য জোরে কথা বলা যাচ্ছে না। তো কিছুক্ষণ আগে যেমন দেখালাম হাতির ফুটপ্রিন্ট ওখান দিয়ে উঠে তারপর গেছে 7-8 দিন আগে। এই যে ওয়াচ টাওয়ার, চারপাশটা দেখো। শিকারি মাচা তার মানে অ্যাকচুয়ালি মানে অনেকে ধরো কাঠ চুরি করছে, হ্যাঁ ওদের ধরার জন্য এটা বানানো। ও পোচার টোচার ধরার জন্য, পোচার ধরার জন্য তৈরি। জঙ্গল থেকে বেরিয়ে সবাই মিলে রেল লাইনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে কিছুটা দূর গিয়ে রেল লাইনের উপরই বসে পড়লাম। যা হয় বাঙালিদের খোঁজ গল্প শুরু হয়ে গেল। সময়টা তখন গোধূলি শুরু হয়ে গেছে তখন প্রায়। আকস্মিক এই শব্দে আমরা খানিকটা থতমত খেয়ে গেছিলাম। সুমিত বলল আর এখানে থাকাটা ঠিক হবে না, মাত্র 150 থেকে 200 মিটারের মধ্যেই হাতি আছে। এই শুনে আমরা সবাই খুব দ্রুত রেল ব্রিজের কাছে চলে এলাম। এখনো আমরা সবাই প্রায় চুপ। একটু আগে জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে ঠাট্টা তামাশা করা মানুষগুলো এক লহমায় ভয়ে সিটিয়ে গেলাম। আমরা রেডি হচ্ছি নেক্সট ডে রাইডের জন্য। ডিনার এখনো হয়নি, আমরা এই কাজগুলো সেরে ডিনার করে তারপর ঘুমোতে যাব। আমরা এখন দেখে নিচ্ছি টায়ার প্রেসার ঠিক আছে কিনা, যদি প্রয়োজন হয় ইনফ্লেটার দিয়ে এয়ার প্রেসার বাড়ানো বা কমানো হচ্ছে। হঠাৎ সুমিত এসে বলল হাতি বেরিয়েছে, যাবে নাকি? আমরা শহুরে এলাকার মানুষ, হাতি বলতে ওই চিড়িয়াখানায় ছোটবেলায় মা বাবার হাত ধরে সামনে থেকে হাতি দেখা, তারপর চাকরি জীবনে কাজের সুবাদে কিছু রেয়ার র ফুটেজ দেখা, ব্যাস ওই পর্যন্তই হাতি দেখা। যখনই শুনলাম জঙ্গলের হাতি দেখবো, আনন্দে বেরিয়ে গেলাম সুমিতের সাথে। দৌড়ে বেরোনোর আগে ছো মেরে জাস্ট এলইডি টর্চটা তুলে নিলাম আমার হাইড্রা ব্যাগ থেকে। ঘুরেছে লাইট অফ করবে না রে, ঘুরেছে, আসছে হেঁটে আসছে, এই सब आसो, रणदीप दा आओ, क्या है पीछे आओ, ठीक है आ जाओ। वो आ गया ना, देखा ना आपने? একবার টর্চটা মারো না, নেই বেরিয়ে গেছে, এইদিকে ঢুকে গেছে কোথায় একটা। অসাধারণ এক্সপিরিয়েন্স হচ্ছে শুরুতেই আজকে দুপুর, মানে ওই যখন গেলাম ফরেস্টে ওখান থেকে বেরিয়ে এসে লাইনের ওপর ছিলাম, তখন একটা হাতির আওয়াজ ওইভাবে আওয়াজ করতে পারে, সাংঘাতিক ব্যাপার আর কি, জানা ছিল না আমার। মানে একটা মুহূর্তের জন্য পুরো সবাই হঠাৎ করে চুপ করে গেছিল, রেল লাইনের উপরে বসে সবাই গল্প করছিল। আর এখন এইভাবে ওয়াইল্ড এলিফ্যান্ট আমি কোনোদিন দেখিনি, মানে এইরকম, এগুলো তো ওই সার্কাসের মতো না, একদম অন্যরকম এক্সপিরিয়েন্স, ভয়ে ভরা একটা অভিজ্ঞতা।
শুরুয়াতটা দারুণ ট্রিপে। টিমের প্রত্যেকেই ব্যাপক ভয় পেয়ে গেছিলাম, তবে শান্তনু আর রণদীপ দাকে দেখে মনে হয়নি ওরা ভয় পেয়েছে খুব একটা। মজা করে আমি শান্তনুকে ডুয়ার্সের ম্যানেজার বলে ডাকি। চাকরির সুবাদেও বেশ কিছুদিন নর্থ বেঙ্গলে পোস্টিং ছিল, সেখান থেকেই ওর এই নাম এসছে আর কি। আর আমাদের রণদীপ দা বা রণদীপ ভাই, যিনি হায়দ্রাবাদ থেকে এসছেন, উনি তো ওয়াইল্ড অ্যানিমেলের সাথে আগে থেকেই কমফোর্টেবল। সে গল্প নয় আর একদিন করা যাবে। ট্রিপের শুরুতেই অ্যাডভেঞ্চার দারুণ জমে উঠল। সেই দিনকার মতো ডিনার সেরে সবাই শুয়ে পড়লাম, কারণ আগামীকাল আমরা 11 জন বেরোবো নতুন অ্যাডভেঞ্চারের খোঁজে, নতুন পথে।